ছোট্ট একটা মেয়ে, নাম তার বকুল। বকুলের বাবা নেই, মাটাও পাগলি, বস্তির এক কোনায় কোনো রকমে মুখ গুঞ্জে থাকে দুজনে। ফুটপাতে বসে গুনগুন বেসুরো সুরে গান গায় বকুল। কারো মায়া হলে দু একটা পয়সা ফেলে দিয়ে যায় কোলে। মা তার গোটা দিন কোথায় কোথায় ঘুরে বেড়ায় সে জানে না। সন্ধে হলে কখনো ফেরে কখনো ফেরে না। মেঘের ডাকে বড় ভয় করে ছোট্ট মেয়েটার। মায়ের শাড়ির পুটুলিটা বুকে শক্ত করে চেপে রাখে সে। চোখ বন্ধ করে মায়ের কথা ভাবতে থাকে সে। একটা সময় ছিল যখন ওদের নিজেদের একটা ঘর ছিল মাটির। সামনে ধানের জমি, কলা গাছে ঘেরা ছোট্ট একটা পুকুর। কত হাঁস চড়ে বেড়াতো সেখানে। মায়ের কোলে বসে ও সব দেখত। তারপর সেই যে একজন শহরে বাবু এলো আর ওদের নিয়ে গেল শহরে। কাজের আশায় ছুটল দুজনে। ওখানে সব আকাশ ছোঁয়া বাড়ি, রাস্তা জুড়ে বড় বড় সব গাড়ি দানবের মতো। তারই একটাতে ধাক্কা খেয়ে ছিটকে যায় বকুলের মায়ের শরীরটা। প্রাণটা বাঁচলেও স্মৃতিটা আর ফিরল না। বকুলকেও আর চিনতে পারল না। ছোট্ট মেয়েটা আশায় আশায় থাকে একদিন আবার গ্রামে ফিরবে মাকে নিয়ে। ওখানে হয়তো মায়ের স্মৃতিটা পড়ে রয়েছে। আবার হয়তো মা চিনতে পারবে তাকে। বকুল বলে জড়িয়ে ধরে ভালোবাসবে কত, ঠিক আগের মতো।